আমার লেখা ছোট কবিতা একাকী মা। বাবা আমার চলে গেছে ওপারে, মায়ের খোঁজা আজ যে হয় না শেষ, খুঁজে শুধু একাকী এদিক ওদিক, খুঁজি শুধু বাজাকে বেজায় বহুদূর। সন্ধ্যা হলে মাঝে আমার বারান্দায় বসে, তাকানো যে কত অগোছালো, কি যেন ভাবে কি যেন বলে, কি যেন শুনতে মা আমার আড়ি পাতে, বুক ভরা বেদনার বিষাদের জীবন, মায়া কান্নায় ভরা আমারই মা, ফিরে ফিরে শুধু দেখতে চায় বাবারই ছায়া, খুঁজে শুধু এখন আমার একাকী মা। আমরা আসি যখন মায়াবী তাকানো, তখন বুকের ভিতর অসহায়ের ছায়া, অগ্নিপাতে লেলিহান শিখায় জ্বলে পড়ে খান খান আমারই মা। বারান্দায় বসে ভাবে ক্ষণে ক্ষণে, কেন রেখে গেলে মোরে একাকী, নিলে না কেন যে সঙ্গে তোমার, বিধবা হতে যে নাহি রাজি। ঘুমানের সময় কপালে তোমার হাত যদি না রাখিতাম আমি, চুলগুলি তোমার টেনে না দিলে ঘুম কি কখনো আসিত রাতি। ছেলের বউ রেগে বলে যখন, কোথায় আপনি খেতে আসেন, ভাবি শুধু আমার সংসারে এসেছিলে তুমি নববধূ হয়ে, এখন যে তুমি করো কেমন। আজ তোমার চলে যাওয়া শূন্য করেছে ভীষণী মোড়ে, একাকী আমি অসহায় আমি, পথ চলার যে সাথী নাহি মিলে, শূন্য পথে হাঁটি আমি মানুষ যে দেখি না, পথে পথে খুঁজি আমি তোমায় যে পেলাম না। পুকুর পাড়ে বসি যখন শূন্য যে মোর লাগে, তখন তোমার স্মৃতিগুলো আসে যখন, চোখের জলে আমি যে ভাসি তখন, যেদিন তোমায় দেখব আমি, চোখ জুড়ায়ে কাঁদব আমি, বুক জড়ায়ে ধরব আমি, বাঁধন ছাড়ব না, তুমি আমার রয়ে যাবে আর চেহারাব না।